স্মরণকালের ভয়াবহ বন্যা পরিস্থিতি এখনও সামাল দিতে পারেনি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলীয় জেলা সিলেট। বন্যার পানি ধীরে ধীরে নামলেও এখনও অনেকেই আশ্রয়কেন্দ্রে অবস্থান করছেন। এরই মধ্যে আজ মঙ্গলবার সকাল থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে সিলেটে। এ কারণে আবারও বন্যার শঙ্কা দেখা দিয়েছে এ জেলায়। পানি উন্নয়ন বোর্ড বলছে আগামী কয়েকদিন সিলেটে বৃষ্টি হতে পারে। ভারতে বৃষ্টি হলে সিলেটের দিকে পাহাড়ি ঢল নামবে, এতে আবারও পানি বৃদ্ধির সম্ভাবনা আছে। তবে আজ সকাল থেকে হওয়া বৃষ্টিতে জেলার নদ নদীতে পানির উচ্চতা বাড়েনি, বরং কিছুটা কমেছে। সিলেটে আজ সকাল থেকে সূর্যের দেখা মেলেনি, থেমে থেমে হচ্ছে বৃষ্টি। বৃষ্টির কারণে আজ সকালে নগরের বেশিরভাগ দোকানপাট বন্ধ ছিল। সিলেটে গত 1.5 মাসের ব্যবধানে 2 দফা বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। গত 12ই মে থেকে সিলেটে শহরসহ বিভিন্ন উপজেলায় বন্যার দেখা দিয়েছিল। সে দফায় প্রায় 10 দিন পর পানি নেমে যায়, কিন্তু 14ই জুন থেকে টানা বৃষ্টি এবং পাহাড়ি ঢলে সিলেটে বন্যা পরিস্থিতির অবনতি হয়। ব্যাপক ক্ষয়ক্ষতির সঙ্গে সারা দেশের সঙ্গে সিলেটের যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার উপক্রম হয়েছিল। বিভাগের সুনামগঞ্জ জেলা প্রায় 3 দিন সারা দেশের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় ছিল। এমন অবস্থায় জরুরিভাবে সেনাবাহিনী মোতায়েন করা হলে উদ্ধার তৎপরতা থেকে শুরু করে বিভিন্ন ত্রাণ বিতরণ কার্যক্রমে অংশ নেয় সেনাবাহিনী। এর মধ্যে সিলেটের বিভিন্ন এলাকায় পানি নামতে শুরু করেছে। তবে আজ সকাল থেকে বৃষ্টি শুরু হওয়ায় বানভাসীদের মধ্যে নতুন করে আতঙ্ক বিরাজ করছে। সিলেট পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, সুরমা নদীর কানাইঘাট পয়েন্টে গতকাল সোমবার সন্ধ্যা 6টার তুলনায় আজ সকাল 9টায় পানি 0.06% কমেছে। নদীর ওই অংশে গতকাল সন্ধ্যা 6টা থেকে আজ সকাল 9টার মধ্যে বৃষ্টি হয়েছে 7 মিলিমিটার। নদীর সিলেট পয়েন্টে গতকালের তুলনায় পানি কমেছে একই পরিমাণে। আজ সকাল 9টা পর্যন্ত সিলেট পয়েন্টে পানি ছিল 10.61 সেন্টিমিটার। সিলেট পয়েন্ট এলাকায় বৃষ্টি হয়েছে 6 মিলিমিটার। কুশিয়ারা নদীর অমলশীত পয়েন্টে বিপদসীমা 15.40 সেন্টিমিটার। সেখানে গতকাল সন্ধ্যা 6টা পর্যন্ত পানি ছিল 16.85 সেন্টিমিটার। আজ সকাল 9টায় সেখানে পানি ছিল 16.74 সেন্টিমিটার। নদীর শ্যাওলা পয়েন্টে পানি বিপদসীমার 0.45 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ওই পয়েন্টে পানি ছিল 13.15 সেন্টিমিটার। নদীর শেরপুর পয়েন্টে পানির বিপদসীমার নিচে দিয়ে প্রবাহিত হচ্ছে। নদীর ফেঞ্জুগঞ্জ পয়েন্টে পানি বিপদসীমার 1.04 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আজ সকাল 9টায় ওই পয়েন্টে পানি 10.49 সেন্টিমিটার দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া লুভা নদীর পানি লুভা পয়েন্টে 13.58 সেন্টিমিটার দিয়ে প্রবাহিত হচ্ছে। এর বাইরে বেড়েছে লুভা, সারি নদী ও ধলাই নদের পানি। সারি নদীর সারিঘাট পয়েন্টে পানি গতকাল সন্ধ্যা 6টা পর্যন্ত 10.37 সেন্টিমিটার থাকলেও আজ সকাল 9টায় সেটি বৃদ্ধি পেয়ে 11.12 সেন্টিমিটারে পৌঁছেছে। ধলাই নদীর ইসলামপুর পয়েন্টে পানি গতকাল সন্ধ্যা 6টা পর্যন্ত 9.5 সেন্টিমিটার থাকলেও আজ সকাল 9টায় সেটি 10.03 সেন্টিমিটারে পৌঁছে। সিলেট পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী এ কে এম নিলয় পাশা বলেন, আগামী কয়দিন বৃষ্টির পূর্বাভাস আছে। এতে পানি বৃদ্ধি পাবে কিনা আগেই বলা যাচ্ছে না, কিন্তু ভারতে বৃষ্টি হলে সিলেটে পাহাড়ি ঢল নামতে পারে। এতে ফের বন্যার আশঙ্কা আছে।